ওই কি লিখছে, খান থেকে লাফ দিয়া ওখানে, ওইখান থেকে লাফ দিয়ে ওইখানে। আচ্ছা, হয়তো বা উজ্জ্বল। সালাম চল, ওয়ালাইকুম সালাম। হাই মিথিলা আপু, কেমন আছে? ভালো আছি। আব্দুল্লাহ, আপনি কেমন আছেন? আজকে একটু বাইরে বের হবো, অনেকদিন ঘুরতে চাই না, ঘুরতে যাবো। নিঝুম তিনি, হাই মিথিলা। অ্যাঞ্জেল কই? আচ্ছা, আমার লাইভে কে আসলো না আসলো, কে কি করতেছে, কার ক্যারেক্টার কিরকম, এগুলো অ্যাকচুয়ালি মেনশন করার কোনো দরকার নেই। আপনারা আসছেন আমাকে দেখতে, আমাকে ভালো লাগলে আপনারা আমাকে, আমার কথা শুনবেন, না লাগলে চলে যাবেন। বাট কে আসলো, কে হাফ লেডিস, কে ফুল লেডিস, এইসব কথাবার্তা মেনশন করার কোনো দরকার নেই আমি মনে করি। আমার সাথে ঘুরবা না, দেখি আমার ওই যেন যাইতে হবে, ভালো লাগতেছে না। পাখিটা ছেড়ে দাও। আরে ভাই, পাখি যদি যেতে পারতো তাহলে তো ছাড়তামই। পাখি এখন শুধু উঠতে পারে একটু একটু। হাই মেহেদি, হাই শাহজাহান লাভলি, আপনারা কখন থেকে বসে আছেন? আচ্ছা, এটা কি? এটা গরুর ছবি আমার লেভেল 2, এটা কি বুঝলাম না। হাই মিথিলা, ভালো আছো? এটা কি গরু, গরু আসবে নাকি কুরবানিতে? আপনার পাখিটা অনেক সুন্দর, পাখির মতো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ। নিজম তিনি রাইট। হ্যাঁ, কি করবো বলো, খালি মেনশন করে। ওকে ভাই, আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার কাছে 4টা আছে এসএমএস। স্যামস পাখি, শ্যামস পাখি কি, হান্টসম্যান, কিনজেল। হ্যাঁ, পাখিটা আমাকে দিবা? আসো আসো দেই। দ্যাট ইজ নি, কিনজিল। আফজাল, ঈদের দিন আপনি আসবেন আমার রুমে, আপনার ঈদের দাওয়াত, আপনার রুমে যাবো আমি ঈদের দাওয়াত খেতে? ডাইনিং রুমে যেতে পারি খাওয়া দাওয়া করতে। লাভবার তাই না? না, এটা লাভবার না। আমি আমি খুনি আসলাম সাধারণ। এটা কি এসএমএস? এই জন্যই তো সব এসএমএস পড়ি না, উল্টাপাল্টা এসএমএস। তুমি একটু ক্যামেরার সামনে আসো তো। আচ্ছা, ক্যামেরার সামনে, এই যে আমাকে দেখছেন না? এটাই তো আমি। তুমি তো মিডিয়ার রাষ্ট্র মেয়ে, তোমার জন্য মেয়েরা ছেলেদের হাতে করে। কি লাগছে এটা? ডিজে সামান্তা খান কে? কোন আবাল? কল হবে। গ্ল্যাড টু সি ইউ। ওকে, ম্যাগনেটিক যেটা বলেছেন ওইটাই। কিন্তু দুনিয়া আসি সব কি মেসেজ এগুলা, উফ অসহ্য লাগতেছে। হোয়াট ইজ দ্য নেম অফ দিস বার্ড? ইয়েস, দিস bird's name is actual name crocodile, but আমি নাম দিয়েছি হচ্ছে এমন পাখি। দ্যাটস ইট। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ, ঢাকায়। বাংলাদেশে কোথায় আপনার বাড়ি? খাঁচার ভিতর অচিন পাখি।